আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু নিনাস কিচেন। চিকেনের আরেকটা নতুন রেসিপি নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আপনাদেরকে দেখাবো গার্লিক বাটার স্টাফ চিকেন। বন্ধুরা, সাপোর্ট দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেখে নিই কীভাবে গার্লিক বাটার স্টাফ চিকেন তৈরি করব। এখানে আমি 2টা মুরগির বুকের মাংস নিয়েছি। মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু থেতলে নিব। এখন এটাকে আমি একটা প্লাস্টিকের র্যাপারের ভিতর ঢুকিয়ে নিয়েছি। নিয়ে এখন একটু থেতলে নিব। এমনভাবে থেতলাতে হবে যাতে এটা ছিঁড়ে না যায়। আমার থেতলানো হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলি থেতলে নিব। যাদের কাছে মিট হ্যামার নাই তারা হামানদিস্তার উপরের এই জিনিসটা নিয়ে থেতলে নিতে পারে। আমার সবগুলি থেতলানো হয়ে গিয়েছে। এবার আমি এগুলিকে গোলমরিচ দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এভাবে আমি সবগুলি করে নিব। সবগুলি মেখে নিব। আমার সবগুলি মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 15 মিনিট ম্যারিনেট করবো। এটা ম্যারিনেটের ফাঁকে আমি একটা ফুড তৈরি করব। 2 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হয়ে গিয়েছে। এবার আমি 4 চা চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি। মিহি কুচানো দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লেমন গ্রাস। আপনারা লেমন গ্রাসটা না থাকলে লেবু পাতাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 4 চা চামচ ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি একটা মরিচ কুচি। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এটাকে 20 মিনিট ডিপ ফ্রিজে রেখে দেব। এটাকে একটু ঠান্ডা করে এখন আমি ডিপে রেখে দেব। এখানে আমি 2টা ডিম, 1 চা চামচ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে রেখেছি। ডিমটা ফেটিয়ে তারপরে মিশিয়ে রেখেছি। ডিপ ফ্রিজ থেকে ফুডটা নামিয়ে নিয়েছি আমি। এভাবে আমি প্রত্যেকটা করে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি রোল করে। এভাবে আমি সবগুলি রোল করে নিব। আর রোল করার সময় উপরে এই অংশটা রাখবেন। এবার রোলটাকে আমি ডিমে চুবিয়ে নিচ্ছি। নিয়ে ময়দায় গড়িয়ে নিচ্ছি।
বাড়তি ময়দাটা ঝরিয়ে নিয়েছি, এবার আবার আমি ডিমে গড়িয়ে নিব। এবার ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলি করে নিব। কোটিং করা হয়ে গিয়েছে, এভাবে আমি সবগুলি করে নিচ্ছি। আমার সবগুলি রোল তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটু সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। 30 মিনিট আমি ফ্রিজে রেখে দেব। 30 মিনিট পর ফিরে আসলাম। এবার ভাজার পালা। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি 1 কাপ তেল দিয়ে। তেলটা গরম হোক। তেলটা আমি এমনভাবে গরম করে নিব যাতে আঙুলটা ডুবানো যায়। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। তেলটা যদি আমি বেশি গরম করি তাহলে আমার উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। রোলগুলো আমি উল্টে দিচ্ছি। এই পিঠটা ভাজা হয়ে গিয়েছে। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নিচ্ছি। এটা বিকালের নাস্তা হিসাবে খাওয়া যায় এবং পোলাও ভাতের সাথেও খাওয়া যায়। এটা খেতে অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন, কমেন্ট করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।